হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ব্রয়লারের মুরগি রান্না করব। ব্রয়লারের মুরগির মাংস অনেকে খেতে চান না, তো একটু ভিন্ন স্বাদে রান্না করলে কিন্তু স্বাদটা আলাদা হয়, খুবই ভালো হয়। ভিন্নভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনা ধনিয়া জিরার গুঁড়া, বাটা রসুন আদাও দিয়েছি। তো বন্ধুরা, সবটা মশলা একসঙ্গে দিয়ে আগে ভালো করে হাতে এটাকে একদম ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে হালকা করে সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, অন্তত 5-10 মিনিট। হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি রান্নায় তো আমি চুলায় প্যান বসিয়ে 1 কাপ পরিমাণের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আগে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি আস্ত মশলা, এখানে দারচিনি, এলাচ আর একটু তেজপাতা। তো এর মধ্যে পেঁয়াজকে একদম ভালো করে একটু বাদামি কালার মতো করে ভেজে নেব। তো এই প্রসেসে যদি আপনারা রান্না করেন, যারা কখনোই ব্রয়লারের মুরগি খায় না কিংবা খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু খুব ভালো করে খাবে, তাদেরও ভালো লাগবে। শুধু রান্নার স্বাদটা একটু চেঞ্জ করতে হবে। এখানে আমি রাঁধুনি ধনিয়ার গুঁড়া ব্যবহার করতেছি। তো বন্ধুরা, মশলা কিন্তু সব মশলা আমি আগেই মাখিয়ে নিয়েছি মাংসের মধ্যে। এখানে হালকা একটু শুধু পেঁয়াজটা কালার হবার জন্য একটু করে হলুদের গুঁড়া দিয়েছি, আর একটু ধনিয়ার গুঁড়া। তো আগেই সব মশলা আমি মাংসের মধ্যে মেখে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি এই পেঁয়াজের মধ্যে মাংসটাকে আগে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। তো এখানে প্রথমে কোনো পানি দিতে হবে না। দেখতেই পাচ্ছেন মাংসের থেকে যে পানিটা আছে সে পানিটাই উঠে আসছে। মাংসের পানিটা দিয়েই কিন্তু মাংসটা এখানে ভাজা ভাজা হবে। এখানে আলাদা করে আর পানি দিব না আমি। এই পানিতেই যে পানিটা মাংস থেকে উঠে আসছে, এই পানির মধ্যে এই মাংসটা এখন রান্না হবে। বারবার শুধু ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি এটা নাড়াচাড়া করে এটাকে আমি 10 মিনিটের জন্য রান্না করব। তো দেখতেই পাচ্ছেন মাংসর পানিগুলা কিন্তু শুকিয়ে মাংস থেকে তেলটা উঠে আসছে। মাংসটা একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে যদি আপনারা আলু দেন মাংসের মধ্যে, আমি আলু দেব। আলু দিলে হালকা একটু ঝোল দিতে হবে। আর যদি আলু যারা না দেবে, আলু যারা ব্যবহার করবে না এই মাংসটার মধ্যে, শুধু এতটুকুতেই কিন্তু রান্নাটা কমপ্লিট, খাওয়ার উপযোগী হয়ে গেছে বন্ধুরা। তো আমি আলু দিছি বলে হালকা একটু ঝোল দিয়েছি। আপনারা এইভাবে রান্না করবেন, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আপনারা এরকম বাসায় রান্না করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।